সামনেই হচ্ছে 14ই ফেব্রুয়ারি, কাপলসদের জন্য তো এটা ভীষণই একটা ভালো মানে মূল্যবান দিন। তো তোমরা সেই মূল্যবান দিনে কীভাবে কাটাবে, কোথায় আসলে তোমাদের সুবিধা হবে, সেই জন্য একটা নতুন ভিডিও এনেছি। চলো দেখতে থাকো। আজকে আমরা কীভাবে এসছি, কোথায় আসবে, সমস্ত তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা দেখো। জায়গাটাতে যাওয়ার জন্য আমি প্রথমে কিন্তু টুকটুকিতে নিয়ে নিয়েছি, টুকটুকি বুক করে। এবার মানে আমি টুকটুককে টুকটুকি বলি, যাই হোক আমরা সেটা নিয়ে নিয়েছি, সেখান থেকে এখন যাচ্ছি। মানে পরিবেশটা এতটাই সুন্দর আর এত ভালো একটা পরিবেশ, মানে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখন হচ্ছে সামনেই গঙ্গা, আর গঙ্গার এরকম মনোরম হাওয়া। আমি অনেক বছর পর গঙ্গায় গেলাম, মানে গঙ্গার সামনেই অ্যাকচুয়ালি জায়গাটা, এর জন্য মানে এতটাই ভালো লাগলো আমার। আর এই যে জায়গাটা, তো আমরা সেই জায়গায় যাচ্ছি যেখানে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কোথায় যাবে না যাবে। তো জায়গাটা এতটাই ভালো, বুঝতেই পারছো সামনে গঙ্গা আর ঠিক অপোজিটেই তোমাদের হচ্ছে এই জায়গাটা। এটা হচ্ছে মল্লিকাবন রিসর্ট, মানে একদম গ্রাম্য পরিবেশ সব কিছু। এর ভিতরে কি কি আছে না আছে আমি সব তোমাদেরকে দেখিয়ে দেব। আর এই যে নিয়মাবলীগুলো সেগুলো কিন্তু তোমরা দেখে নাও, দেখে নিয়ে কিন্তু চলে যাবে। এখন আমি রিসর্টটার ভিতরে ঢুকছি আর তোমাদেরকে আমি সমস্ত ক্লিপগুলো দিয়ে দিচ্ছি, যে ভিডিওগুলো তোমরা দেখো। মানে এত সুন্দর, মানে ঢুকেই খুব ভালো লাগছে। আর তোমরা যদি মনে করো যে সকাল সকাল আসবে তাও আসতে পারো, এটা কিন্তু সারাদিন খোলা থাকে, এমন না যে 10টা থেকে শুরু, মানে একদম সকালেও আসতে পারো, সারাদিন সময় কাটিয়ে তারপরে কিন্তু এখান থেকে যেতে পারো। আর এখানে সব পরপর টেন্ট আর কটেজ আছে, আমি সেগুলোর ভিডিও তোমাদেরকে মানে দিয়ে দেবো, সেগুলো তোমরা দেখে নাও। আর এই দেখো, এটা কিন্তু কটেজটা, মাত্র এখানে 2টো কটেজ হয়েছে, আর সব কটেজগুলো কিন্তু সব তৈরি হচ্ছে। আর এই যে কটেজটার ঠিক অপোজিটেই কত সুন্দর, মানে একটা সব ফুল গাছ টাছ রাখা, বসার জায়গা আছে, সব দেখে নাও তোমরা এই ভিডিওতে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি চলে এসেছি মল্লিকাবন রিসর্টে তোমাদের জন্য। তো সামনেই 14ই ফেব্রুয়ারি, যেটা হচ্ছে কাপলসদের জন্য ভীষণ ভালো একটা দিন। তো তোমরা যদি চাও, শুধু 14ই ফেব্রুয়ারি না, 7 তারিখ থেকে চালু হচ্ছে ডেগুলো। তো তোমরা যদি চাও যে একটা দিন তোমাদের গার্লফ্রেন্ড বা প্রিয়জনদের সাথে সময় কাটাবে, তো তোমরা চলে আসতে পারো মল্লিকাবন রিসর্টে। আমি আজকে চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো মল্লিকাবন। আর ওখানে অনেক কটেজ আছে, থাকার টেন্ট আছে। তো তোমরা সেটা কত পড়বে কি না পড়বে আমি তোমাদেরকে ডিটেলসে দিয়ে দেবো। এছাড়াও তোমরা যদি চাও যে থাকবে না, জাস্ট কিছুক্ষণ বা কয়েক ঘন্টা সময় স্পেন্ড করবে, তাহলেও আসতে পারো। এখানে অনেক বসার জায়গা আছে, আমি তোমাদেরকে প্রত্যেকটা ঘুরিয়ে দেখাবো। আর ঠিক আমার পিছনটাতে ওইখানে একটা বসার জায়গা আছে, যে বসে রাখার ক্যান্টিন আছে, তোমরা ওখানে খাবার অর্ডার দিতে পারো। এবং আমি যতটুকু দেখেছি যে সেলফ নিজেরা গিয়ে নিয়ে আসতে, ওরকম কিছু নেই। যাই হোক, খুব ভালো, তোমরা দেখো ভিডিওটা, দেখলে পুরোটা বুঝতে পারবে। চলো ভিডিওটা দেখতে থাকো। আমি যে বলেছিলাম বসার জায়গা আছে, দেখো কত সুন্দর। আর এখানে কিন্তু সব কিছুই কাঠের, মানে এমন না যে প্লাস্টিক, সবই কাঠের, বেতের তৈরি। আর এইগুলো কিন্তু সেই নারকেল গাছের গোড়া হয় না, সেগুলো দিয়ে কিন্তু রয়েছে। আর এগুলো, এখানেও বসার জায়গা, তোমরা বিকেলবেলা সব বন্ধুরা মিলে আড্ডা মারতে পারবে। আর এদিকটাতেও সব বসার জায়গা রয়েছে, যেখানে কিনা কাপলস বা ফ্রেন্ডসরা মিলে বসতে পারবে। এখন আমি গেছিলাম দুপুরবেলা, তাই এত রোদ, বাট বিকেলে কিন্তু বেশ ভালো হাওয়া ঠাওয়া লাগে, ভীষণই ভালো। আর এইখানে দেখো দোলনা রয়েছে, স্লিপ রয়েছে, আমি তো চড়েছি, তোমাদেরকে সেই ক্লিপগুলো দেবো। মানে ভীষণই ভালো, তোমরা খুব ভালো মজা করতে পারবে এখানে।
চলো আমি তোমাদের এবার ক্যাফেটা দেখিয়ে দিচ্ছি, আর ওখানে বাথরুম আছে সেটা দেখিয়ে দেব। আর এই যে বসার জায়গা এখানে রয়েছে, আর ক্যাফেটা হচ্ছে ভিতরটা, এই যে এখান দিয়ে যেতে হচ্ছে। তোমরা যারা নর্মালি ঘুরতে আসছো তোমরা কিন্তু এখানে বসে অর্ডার দিতে পারো আর এখানেই খেতে পারো। এবার চলো টেন্টে কত টাকা ভাড়া বা কটেজে কত টাকা ভাড়া সেটা আমরা একটু জেনে নিই। আমরা এখানে যে মালিক তার সাথে কথা বলে নিই। ট্রেন্টে থাকতে গেলে কিরকম খরচা কয়দিনের জন্য? টেন্টে আমাদের ট্যারিফ আছে দু ধরনের, একটা উইথ ফুড, একটা উইদাউট ফুড। যদি আপনি উইদাউট ফুডে টেন্ট বুক করেন সেক্ষেত্রে 1199 টাকা পার নাইট। চেকিং টাইম দুপুর 12টা, চেক আউট টাইম পরের দিন দুপুর 11টা। এটাই যদি আপনি উইথ ফুডে নেন সেক্ষেত্রে 1199 টাকা পার হেড হিসেবে ধার্য হয়, এবং তার মধ্যে ওয়েলকাম ড্রিঙ্কস, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, টি কফি, ডিনার, নেক্সট ডে ব্রেকফাস্ট উইথ টি কফি, এটা ইনক্লুড থাকে। ঠিক একই রকমভাবে কটেজের ক্ষেত্রেও সেটাই। কটেজেরও দু ধরনের ট্যারিফ রয়েছে, উইথ ফুড, উইদাউট ফুড। ওটার ক্ষেত্রে 1100, টেন্টে যেরকম 1199, কটেজের ক্ষেত্রে সেটা 1499। আচ্ছা, 1499 উইদাউট ফুড অনলি কটেজ। যদি সেটা ফুড প্যাকেজ ইনক্লুড হয় সেক্ষেত্রে পার হেড হিসেবে 1499। ওখানেও ওয়েলকাম ড্রিঙ্ক সব হ্যাঁ আছে? হ্যাঁ, সেম। আর এখানেই সব অর্ডারটা দিতে হবে? হ্যাঁ, সমস্ত অর্ডার এখানেই দিতে হবে। এছাড়া আমাদের ক্যাফে রয়েছে, ক্যাফেতে সবসময় চাইনিজ পাওয়াই যায়। আর তাছাড়া যদি কেউ এমন অনেকে হন যে ডে আউট প্যাকেজে আসেন, সকালে এলেন, সারাদিন প্রোগ্রাম করে বা সারাদিন একটা সুন্দর সময় কাটিয়ে সন্ধ্যাবেলা তারা ফিরতে চান, সেক্ষেত্রে আমাদের আগে করে জানিয়ে দিলে আমরা বাঙালি যে সমস্ত খাবারগুলো সেগুলো আমরা অগ্রিম অর্ডার নিয়ে আমরা রেডি করে দিই। আর হচ্ছে বোটিং এর কোনো ব্যবস্থা নেই? বোটিং এর ব্যবস্থা যেটা আছে সেটা গঙ্গায়, সেটা ঘন্টায় 250 টাকা করে পার হেড ঘুরে দেওয়া হয়। মানে যখন আসবে তখনই? হ্যাঁ। আর বন্ধুর কোনো ব্যাপার নেই? এভরিডে খোলা? আমাদের সব দিনই খোলা থাকে। আচ্ছা, থ্যাংক ইউ। ওয়েলকাম। তাহলে তোমরা জেনে গেলে যে টেন্ট ভাড়া কত বা কটেজ ভাড়া কত উইদাউট ফুড আর উইথ ফুডে তোমাদের সুবিধা হলো। তা চলো এবার আমরা খাবারটা অর্ডার দিয়ে দিই, আমরাও কিছু টেস্ট করি যে এখানে খাবারটা কীরকম। আমি এখন খাবার অর্ডার দিয়েছি, বসে আছি, তো কিছুক্ষণের মধ্যেই দিয়ে যাবে। তো আমি তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দেবো পুরোটা, পরে তোমরা সেটা পজ করেও দেখে নিতে পারো। আমি মেনু কার্ডটা দিয়ে দিলাম, তোমরা এবার পজ করে দেখে নিতে পারো। আর রিজনেবল প্রাইসই আছে খাবার দাবারে। আর এটা হচ্ছে ভিজিটিং কার্ড, এখানে যে নাম্বার আছে তোমরা চাইলে কিন্তু নাম্বার নিয়ে আগে থেকে কল করতে পারো। আমি আগেই বলেছি যে এখানে কিন্তু সেলফ সার্ভিস। দেখো আমি গিয়ে খাবারটা নিয়ে এসেছিলাম, আর এখানে আমি অর্ডার দিয়েছিলাম 199-এর প্যাকেজটা, যেখানে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, কোল্ড কফি আর একটা নুডলস। বেশ ভালো ছিল। আর এখানে তোমরা যে কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছ এর থেকে আরেকটু বেশি ছিল। অ্যাকচুয়ালি আমি আগে খেয়ে নিয়েছিলাম একটুখানি, তারপরে আমি ভিডিও করেছি। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। অ্যাকচুয়ালি এটা 199-এর, বাট দুজনের হামেশায় পেট ভরে যায়। মানে যা ওরা কোয়ান্টিটি দিয়েছে ওর দুজনের তো হামেশাই পেট ভরে যায়। আর খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল। শুধু আমি একটা কথাই বলবো, প্রতিদিনের রান্না তো সমান হয় না, তো চিলি চিকেনটা যদি আরেকটু হতো তাহলে হয়তো আরও বেটার লাগতো। এমনিতে টোটালি খুবই ভালো ছিল। দেখো আমি তোমাদেরকে বিলটা দেখিয়ে দিচ্ছি, বিলটাও কিন্তু একদমই পাকাপোক্ত। আর এখানে আমি তোমাদেরকে বলেছিলাম বাথরুমটা দেখাবো, বাথরুমটা আমি তোমাদের দেখাচ্ছি। বাথরুমটা এত ঝকঝকে চকচকে, মনে হবে না যে তোমরা অন্য কোথাও এসেছো, মনে হবে যেন নিজেদের বাড়ি, নিজেদের সব। আর যারা কটেজে থাকবে তাদের তো অ্যাটাচ বাথরুম আছে, সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর যারা টেন্টে থাকবে তাদের তো বাথরুমটা নেই, তাই তাদের জন্য আলাদা বাথরুম, মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা আছে। আর পাশে আছে বেসিন, যেখানে তোমরা খেয়ে দিয়ে উঠে বেসিনে হাত পা ধুতে পারো। এবার আমি তোমাদেরকে টেন্টটা দেখাচ্ছি। দেখো টেন্টটা এতটাই বড়, মানে সিরিয়াসলি বলছি, ছোট না বড়, যেখানে দুজন তো হামেশাই, কিন্তু এখানে শীতকালে তোমরা 4 জনও থাকতে পারবে, এতটাই বড়। আর গরমকালে 3 জন। আর এই যে কটেজটার ভিডিওটাও তোমরা দেখে নাও, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরটা এতটাই সুন্দর, মানে আমি জাস্ট ঢুকে ওয়াও, আমার আর কেমন লাগছিল, মানে এত সুন্দর, ভাবতেই পারিনি যে বাইরে থেকে জিনিসটা এতটাই সুন্দর। দেখো এবার তোমরা। দেখো তোমরা পুরোটা এতটা সুন্দর
সুন্দর, এতটা পয় পরিষ্কার, আর সামনেই তোমাদের বাথরুম রয়েছে অ্যাটাচ, দেখিয়ে দাও। আমাদের দিকে এখানে সব অ্যাটাচ রয়েছে, তোমরা কিন্তু আরামসে থাকতে পারবে। তোমাদের তো আমি আগে দেখিয়ে দিয়েছি কত টাকা লাগবে ভাড়া। দেখো কি সুন্দর, মানে আমার নিজেরই মনে হচ্ছে আমি থাকি, কিন্তু আমার ভাই পাশে বাড়ি আছে, আমার দরকার নেই। তো তোমরা যারা বাইরে থেকে আসছো তারাও কিন্তু এখানে থাকতে পারো, আর যারা মনে করো যে এখানে কিছুক্ষণের জন্য থাকবে তারাও কিন্তু থাকতে পারো। জায়গাটা আমার অ্যাকচুয়ালি খুবই পছন্দ হয়েছে। আর ওইখানে যে তোমার স্লিপ ছিল, দেখো স্লিপটা, আমি তো মানে সেই পুরোনো দিনে ফিরে গেছিলাম, তো আমি আবার চড়েছিলাম, আমার প্যান্ট ট্যান্ট সব নোংরা হয়ে গেছিলো, খুবই ভালো লেগেছিলো আমার এখানে। আমরা খেয়ে এখানে এখন একটু বসে আছি। তো খাবার দাবারটা তো ভালোই ছিল মোটামুটি, শুধু চিলি চিকেনে, যাই হোক ওটা নিয়ে সমস্যা হয় না, রোজ তো আর রান্না একরকম হয় না, তো আমাদের বেশ ভালো লেগেছে। আর ওটা কিন্তু পুরোটাই সেলফ সার্ভিস, নিজেদের গিয়ে নিয়ে আসতে হবে, ওটাও বেশ ভালো। আমি তোমাদের হয়তো ভিডিওটাও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। আর হচ্ছে তোমার কটেজটার ভিডিওটাও দিয়ে দিয়েছি ভিতরে ঢুকে। জাস্ট মানে দেখে তো আমি অবাক যে এতটা সুন্দর, আর সব কিছু রয়েছে এর মধ্যে। তো তোমরা আসো, তোমাদের ভালো লাগবে, ঘুরে যাও একদিন। তোমরা যদি মনে করো যে একটা স্পেন্ড কাটাবে, একটা গ্রাম্য পরিবেশ পাচ্ছ, সামনেই গঙ্গা, মানে এত ভালো লাগছে। আর এখান থেকে অনেক মন্দিরে যেতে পারবে। এখানে তোমাদের গৌরনগরে পাশেই একটা মন্দির আছে, আর মুকুন্দনগরে একটা মন্দির আছে, আর তারপরে আছে সবুজ দ্বীপ। এখানে অনেক ঘোরার জায়গাও আছে, তোমরা যদি চাও সেখান থেকেও ঘুরতে পারো। তো তোমরা আসো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো ভিডিওটা সবার সাথে। তো আমি এখন আছি মল্লিকাবন রিসর্টে। তো আপনারা তো সেই ভিডিওটা দেখলেনই, কিন্তু কিভাবে আসবেন সেটা তো মেন কথা, কিভাবে আসবেন তো আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো যে কোনো ট্রেন ধরে আপনারা, শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে আপনারা রানাঘাট লোকাল, শান্তিপুর লোকাল, কৃষ্ণনগর লোকাল, যে কোনো ট্রেন ধরে আপনারা কিন্তু চাকদা স্টেশনে নামবেন। নামার পর সিংহেরহাটের সামনে টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে আপনারা টোটো স্ট্যান্ডে যে কাউকে বললেই হবে গৌরনগর ঘাট মল্লিকাবন রিসর্ট, একদম রিসর্টের সামনে নামিয়ে দেবে। জনপ্রতি কিন্তু 20 টাকা ভাড়া। আর আপনারা যখন রিসর্টে ঢুকবেন সেখানেও কিন্তু জনপ্রতি 20 টাকার টিকিট। আর যাওয়ার সময় একই রকম, এখান থেকে বেরিয়ে টোটো স্ট্যান্ড, এবং এখান থেকে কিন্তু একই রকমভাবে চাকদা যাবে। আর যারা বাইকে আসতে চান তাদের কিন্তু আপনারা গুগল ম্যাপ চাকদার রামলাল স্কুলের সামনে থেকে কিন্তু গুগল ম্যাপ দেখে আপনারা আসতে পারেন। আর বাইক রাখার সামনে জায়গা আছে, যদি কেউ মনে করো সাইকেলে আসবে, সাইকেল রাখারও জায়গা আছে সামনে, তো আমি তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। আর তোমরা এভাবেই চলে আসবে। আমার কাছে ড্রোন নেই তো কি হয়েছে, আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু সেই স্লিপটার উপর উঠে দাঁড়িয়ে গোল গোল করে ঘুরে ঘুরে আমি পুরো এরিয়াটা উঁচু থেকে কিন্তু দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আর দেখো এই যে এই জায়গাটা হচ্ছে বসার, মানে ঢুকেই তোমরা এই জায়গাটা পাবে বসার। এটা এতটাই সুন্দর, তোমরা দেখো এই জিনিসটা কতটা সুন্দর। দেখো এখানে কিন্তু ভালো একটা বসার জায়গা আছে, তোমরা কিন্তু এখানে টাইম স্পেন্ড করতে পারবে, বসে চা খাওয়া বা স্ন্যাক্স খাওয়া তোমরা কিন্তু এখানে করতে পারবে, বেশ ভালো। দেখো খোলা মেলা, আর সামনেই কিন্তু গঙ্গা, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে সামনে, একদম সামনেই গঙ্গা। আর যারা বোটিং করতে যাও তাদের জন্য কিন্তু এখানে নৌকো রাখা আছে, আর সেটাও কিন্তু বলে দিয়েছিলাম কত ভাড়া। তো তোমরা দেরি না করে চলে আসো আর তোমাদের সময় কাটিয়ে যাও।